সাবস্ক্রাইব করুন টেক ইনভেনশন চ্যানেল এবং বেল আইকন প্রেস করুন লেটেস্ট টেকনোলজি ভিডিও সবার আগে দেখার জন্য। হাই গাইস, ইউর মোস্ট ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল টেক ইনভেনশন। গাইস, আজকে আমি আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আনবক্সিং করে দেখাতে চলেছি একটা প্রোডাক্ট যেটা আমি পেটিএম মল থেকে নিয়েছি, একটা ব্লুটুথ ওয়্যারলেস ম্যাগনেট হেডফোন। তো এটা আমি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং এটা ভালো মন্দ, এটার দাম কেমন এবং এটা দেখতে কেমন, এই সমস্ত বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সময় নষ্ট না করে শুরু করা যাক। তো গাইস, প্রোডাক্টটা হলো এইটা, মেটাল ম্যাগনেট ওয়্যারলেস ইয়ারফোন হেডসেট। স্যামসাং, আইফোন সব ব্র্যান্ডের স্মার্টফোনে সাপোর্ট করবে এটা। এটা পেটিএম মলের প্যাক। তো এটা থেকে আমি এটা বের করে নেব। এই হলো প্রোডাক্টটা। এখানে লেখা আছে স্পোর্টস সাউন্ড স্টুডিও। এর মধ্যে যে শুধু ফিচার গুলো আছে সেগুলো হচ্ছে, ফিচার্স গুলো হচ্ছে ওয়্যারলেস স্পোর্টস ইয়ারবাডস, মাইক্রোফোন আছে এটার মধ্যে ইনবিল্ট, স্মার্ট কম্প্যাটেবিলিটি, আইফোন অ্যান্ড্রয়েড সবগুলোতেই সাপোর্ট করবে। ম্যাগনেটিক সাকশন ফাংশন এখানে লেখা আছে। এই সাইডে লেখা আছে স্পোর্টস হেডসেট। আর এখানে এর সমস্ত ফিচার গুলো দেওয়া আছে। 15 মিটার ট্রান্সমিট রেঞ্জ, ব্যাটারি রিচার্জেবল পলিমার লিথিয়াম অন ব্যাটারি, চার্জ টাইম 2.5 আওয়ার, অপারেট আওয়ার 4 আওয়ার এখানে আছে ব্যাটারি স্যাচুরেশনে। এই সমস্ত আছে, ওয়েট 30 গ্রাম এরকম সব লেখা আছে। তো এটা আমি এই বক্স থেকে বের করে নেবো এবং আপনাদের দেখাবো প্রোডাক্টটা কেমন। এই হলো প্রোডাক্টটা, এটা বের করবো এখান থেকে। এখানে এটা ম্যাগনেটিক সিস্টেম, এটা ম্যাগনেট, এটা এখন গলায় ঝুলিয়ে এটা আটকে দিলে একভাবে ঝুলে থাকবে গলা থেকে। এই হলো প্রোডাক্টটা। এখানে এর মধ্যে ইনবিল্ট ব্যাটারি আছে, এর মধ্যে ডিভাইসটাও আছে এবং এটা হচ্ছে ভলিউম আপ ডাউন। আর এখানে পাওয়ার বাটন আছে, কল বাটন আছে, এখান থেকে কল রিসিভ হবে। আর এই সমস্ত বাটনগুলো আছে। তো এটা আমি অন করে নেবো, দেখে নিই চার্জ আছে কিনা। হ্যাঁ, এটা অন হয়ে গেছে, এটা চার্জ আছে। তো আমি আমার একটা মোবাইলের সঙ্গে কানেক্ট করে এটা আমি দেখে নেবো এটা কেমন সাউন্ড। এটা দেখে নিয়ে আমি আপনাদের এটা ভালো মন্দের বিষয়ে আলোচনা করবো। আমি আমার একটা মোবাইলের সঙ্গে কানেক্ট করে আপনাদের দেখিয়ে দেবো। তো তার জন্য মোবাইলে ব্লুটুথ অন করবো, এটা পাওয়ার অন করবো। পাওয়ার অন করে স্ক্যান করবো, স্ক্যান করে দেখে দেবো। প্রথমে যেটা আছে ব্লুটুথ মিউজিক, তো এটাই এই ডিভাইসটার নাম। তো এটা আমি এরপর ট্যাপ করলে এটা কানেক্টেড হয়ে যাবে, পেয়ারিং হচ্ছে। পেয়ারিং হয়ে গেছে, এখানে দেখিয়ে দিয়েছে কানেক্টেড টু ফোন অ্যাজ মিডিয়া অডিও ডিভাইস, মিডিয়া অ্যান্ড অডিও ডিভাইস। তো এবার আমি একটা মিউজিক প্লে করি, এখানে শুনতে পারবো। আশা করছি বন্ধুরা আপনারা আওয়াজ শুনতে পারছেন। এটা আমি আওয়াজ আপনাদের মাইক্রোফোনে শোনাবো। তো বন্ধুরা, এটা আমি পার্সোনালি ইউজ করেছি। ইউজ করার পর আপনাদের এটা আমি জানাচ্ছি, প্রোডাক্টটা মোটামুটি ভালো। এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি, এবং এটার চার্জ থাকে অ্যারাউন্ড 2 আওয়ার। মিউজিক প্লেব্যাক টাইম 2 আওয়ার, 2 ঘন্টা চলে। মিউজিক চলে 2 ঘন্টা চলে, এবং স্ট্যান্ড বাই থাকলে 6-7 ঘন্টা এটা চলে যায়, কোনো রকম অসুবিধা হয় না। আর সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো, খুব একটা ভালো বলবো না, অ্যাভারেজ। এত বাজেট অনুযায়ী ঠিকই আছে। এটা আপনারা কিনতে পারেন, কোনো প্রবলেম নেই। আর এটা আমি কেনার লিঙ্ক, ফ্লিপকার্টের লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন। এটা আপনারা কিনতে পারেন। যে এটা আমি গলার মধ্যে দিয়ে আছি, এটা এইভাবে ম্যাগনেটের মতো আটকে যায়। তো এটা গলাতে খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা আপনা আপনি খুলে পড়ে যাবে না। তো এইভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক এইভাবে। তো এটা ইয়ার টাইট আছে, তো এটা কান থেকে কানে মোটামুটি ভালোভাবে আটকে থাকে। আর নয়েজ ক্যান্সেলেশনটাও এটা মোটামুটি ভালোই, নয়েজ ক্যান্সেলেশন। তো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করে দেখতে পারেন, আমি রিকমেন্ড করবো। এটা এভারেজ একটা প্রোডাক্ট, খুব একটা খারাপ নয়, আপনারা এটা বাই করতে পারেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানিয়ে দিন। এবং আমার ভিডিওটার নিচে যে আপনি লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং তার পাশে একটা নোটিফিকেশন বেল আইকনও দেখতে পাবেন, ওটাতেও ক্লিক করে নিন। এর ফলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই, খুদা হাফেজ। Feel